সুরসুর করে। বাবা দেখ কি অবস্থা দেখো। আর এ দেখতে আসলো যে আমি কি নিয়ে এসেছি, ওকে দেওয়া হয়নি। ও দেখতে আসলো, ওই যে ওই হলুদটা দেখে যাচ্ছে বারবার। তোমাদের দেবো না, যা পেলে না, ওরাই নিয়ে নিল। এবার যে 2 খাঁচায় ভাগ করে দেবো, দেওয়ার আগে ইনারাই খেয়ে নিচ্ছে। এদেরকে দে একটু, দে দে ওদেরকে দে। দেখ নিয়ে চলে গেল।